কোমর পানি মারিয়ে যেন জীবন যুদ্ধে নেমেছে বন্দর নগরী চট্টগ্রামের বাসিন্দারা। এমন কোনো ঘর নেই যেখানে পানি ঢোকেনি। এতে দিশেহারা হয়ে পড়েছেন নগরবাসী। অনেক ঘরে জ্বলছে না চুলা। না খেয়ে জীবনযাপন করলেও ভুক্তভোগীদের দাবি ঘরে পৌঁছেনি কোনো খাবার। যদিও প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে ওয়ার্ডে ওয়ার্ডে পৌঁছানো হয়েছে সরকারি সহায়তা ও রান্না করা খাবার। কয়েকদিনের পানিতে তলিয়ে গেছে দেশের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জ। কালকে সারা রাতে আমরা বসতেও পারি না, দাঁড়িয়ে আছে পানির মধ্যে। কোনো চেয়ারম্যান কোনো মেম্বার কেউ আসে নাই। ল্যাব তো সব ভিজে গেছে কালকে রাতের পানিতে। সবাই বসার জায়গা নেই, সব খাটের উপরে পিচের লাইনে সবের গদ্দর। একটি খালের মধ্যে দিয়ে প্রায় 4-5টি ওয়ার্ডের পানি যাতায়াত করে। সেই দিকে পানি যখন যাতায়াত করতে পারে না, খালটা সাগরের দিকে যখন যাতায়াত করতে পারে না, তখন আমাদের এলাকাতে পানিগুলি উল্টা বেগে চলে আসে। খালের গোলায় অনেকগুলো বান রয়েছে, অনেক ময়লা টয়লা রয়েছে, এখনো পর্যন্ত ড্রেজিং হয়নি।